চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদেরকে একটি স্ন্যাক্সের রেসিপি করে দেখাচ্ছি। রেসিপিটি হলো ডিমের পকোড়া। আসুন তাহলে উপকরণগুলো দেখে নিই। এখানে আমরা 3টে ডিম নিয়েছি। ডিমের কুসুমগুলো আলাদা করে নিয়েছি আর সাদা ভাগটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য আমার লাগবে 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ বেসন, 2 চামচ ময়দা, আর আমাদের লাগছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, নুন, গোলমরিচ, বেকিং পাউডার, আর আমাদের লাগছে রিফাইন অয়েল। এবার একটা পাত্রে ব্যাটারটা বানিয়ে নেব। প্রথমে এগ হোয়াইটটা অ্যাড করছি। এবার পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা সবগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার বেসনটা অ্যাড করে দিচ্ছি। ময়দাটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে নুন দিচ্ছি আন্দাজ মতো। গোলমরিচ 1 চামচ দিচ্ছি। কোয়ার্টার টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তিনটে ডিমের কুসুম এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমাদের এটা মাখা হয়ে গেছে। আমরা এতে জল দিইনি, যদি আপনাদের দরকার লাগে একটু জল দিতে পারেন। আমরা এখন কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিচ্ছি। 5 মিনিটের জন্য এটাকে রেখেছিলাম। এবার আরেকবার মেখে নিচ্ছি। এবার ছোট ছোট বল বানিয়ে রাখছি। ঠিক এরকম হবে। এবার আমরা পকোড়াগুলো ভেজে নিচ্ছি। কড়াইটা গরম করে নিই। কড়াই গরম হয়ে গেছে। এবার সাদা তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এবার এগুলোকে একটু চ্যাপটা করে করে ভেজে নেব। কম আঁচে আমরা ভাজবো।
এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আবার উল্টে দেবো। এবার এক পিঠ উল্টে দিচ্ছি। আমাদের পকোড়া ভাজা হয়ে গেছে, এবার একটা জায়গায় তুলে নিচ্ছি। গরম গরম ডিমের পকোড়া সার্ভ করার জন্য রেডি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা অতি অবশ্যই আমার সাথে থাকবেন। নমস্কার।